হ্যালো এভরিওয়ান। সো আমি আজকে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টে গিয়ে আমি শুরু করে দিয়েছিলাম পাগলামি। কারণ আমি একজন পাগল, কারণ আমি এখন খাবো ছাগল। না না, ছাগল খাবো না, এখন আমি খাবো লেবুর জল, সরি লেমন ওয়াটার। তো তারপর আমি অর্ডার দিয়েছিলাম মানে চিকেন আর রাইস। তো শেজওয়ান চিকেন দিয়েছিলাম, আর খেতে তো খুবই টেস্টি অ্যান্ড স্পাইসি ছিল। আচ্ছা, তোমাদের কাদের কাদের পছন্দ এই খাবারটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণই পছন্দ। আর তারপর রেস্টুরেন্টটা ঘুরতে আরম্ভ করলাম, দেখলাম দারুণ রেস্টুরেন্টটা, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। তো তারপরে আমার পেয়ে গেছিলো কেন জানি না কান্না, কারণ আমি খেয়ে নিয়েছিলাম অনেক অনেক রান্না। আর তবে আজকের লুকটা তোমরা আমাকে একটু দেখে নাও, আমাকে কেমন লাগছে অবশ্যই একটু জানিয়ে দিও কমেন্ট বক্সে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও।